আরে শালা, এটা কোথা থেকে এলো? এটা কি দেখি তো। পার্টি করব, চলে আয়। চম্পা দেখো, বিউটিতে কালো মুরগিটা আমাদের বাড়ি চলে এসেছে। আমি তাড়াতাড়ি গিয়ে মুরগিটা বিউটিকে দিয়ে আসছি। দাঁড়াও, এইসব চালাকি না তুমি তোমার ওই মদখোর বন্ধুদের কাছে গিয়ে করবে। বিউটিদের কালো মুরগিটা কদিন আগেই মরে গেছে। ঠিক আছে, তাহলে আমাকে 3টে শর্ত দাও, পাস করলে আমি যেতে পারবো। ঠিক আছে, প্রথম শর্ত, কোনো কিছু সাহায্য ছাড়া এই বোর্ডে একটা পারফেক্ট সার্কেল এঁকে দেখাতে হবে। আরে এটা কোনো ব্যাপারই না, চকটা দাও। এই দেখো। আরে এটাও কি করে করলো? নেক্সট পার্ট দেখার জন্য ভিডিওটিতে একটি লাইক করে দিন, আর আপনার মোবাইল এখন কটা বাজে সেটা কমেন্ট করে জানান।